আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে জুম, বৃষ্টি এবং বন্যার পানিতে একদম দেশি কই মাছ, পুঁটি মাছ, খলিশা মাছ ধরা দেখাবো। তো দেখতেছেন জাল টানতেছে অলরেডি। দেখা যাক কি পরিমাণ মাছ পায়। ও দেখতেছেন একটি বড় সাইজের পুঁটি মাছ দেখা যাইতেছে, একদম জীবিত। আর ডিম একেবারে ফেটে, ডিম ভর্তি, কারণ এই মাছগুলো ডিম ছাড়তেই হয়তো উঠছে বিলে পানির সাথে। আর সিডোরের পরে হঠাৎ এত পানি হয়েছে এই বছরে। আর এই বছরে পানি তো অনেক মানুষ মারাও গেছে সাগরে। তো দেখতেছেন আরো একটি পুঁটি মাছ, তাও ডিম ভর্তি। আর বৃষ্টি হইতেছে, সকাল তো আমার ঝুম বৃষ্টি ছিল, এখন একটু কম আছে অবশ্য। আর এখানে দেখতেছেন একটি খলিশা মাছ, একদম বড় সাইজের একটি খলিশা মাছ। এই জালের মাছ ছাড়ানো হয়ে গেছে, আরেকটি জাল চাইতেছে। এটাই আসলে, এটা অনেক বড় বড় কই মাছ আছে, দেখা যাক কয়টা কই মাছ আছে। সেই রে, ও কই আছে দেখা যেত একদম লাফালাফি করো কেন। তো দেখতেছেন বন্ধুরা, সেই সাইজের কই মাছ, অনেক বড় সাইজের কই মাছ, মানে একদম বড় সাইজের কই মাছ দেখতেছেন একদম। তো দেখা যাক সামনে আরো কয়টা কই মাছ আছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। কি মাছ দুইটা একশো দুস্কা উস্কা উস্কা গাছটা ছাড়া, গাছটা ছাড়া পানি ধরে, একটু দৌড়াদৌড়ি করে খায়। পানি ধরে, পানি ধরে, একটু দৌড়াদৌড়ি করে লড়া লড়া করে না। উস্কা টুস্কা এটা ছুটে যায়, ধর লা, এটা লা ছুটিয়ে যাইবে তুই। ওই কই সেই কই তো এইভাবে দাঁড়ায় এই রে, ওই রাখতো আপনি দুটা জোরে মানে একসাথে বাজছে। কইস না ব্যাড ভাই, ও ভাই ধর, এবার যাবি কেন ট্যাংরা। তো বন্ধুরা দেখতেছেন এখানে একটি ট্যাংরা মাছ আছে, একদম জীবিত, তাও ডিম ভর্তি। আর এটা হচ্ছে পুকুরের ট্যাংরা, এটা নদীর না। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।